Hi friends, good morning and welcome back to my channel. তো আজকে কিছু গিফটস নিয়ে আমি এসেছি তোমাদের সামনে ওপেন করতে এবং রিভিউ দিতে। তো চলো আস্তে আস্তে গিফটগুলো খুলি। তো এর আগের গিফট দেখেইছো, জানি না কি এসেছে, ওইটা পড়তেই পারবো না। তো এইগুলো আমি নিজের পছন্দ মতোই নিয়েছি। তো দুটোতে কি কি আছে তোমাদের দেখাই একটা একটা করে। তো দেখতেই পাচ্ছ পায়ের এই যে তলায় যে দাগগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খুব হাঁটার জন্য পায়ে ফোস্কা পড়ে গেছিলো, সেই তারই স্কিন যেগুলো উঠছে ওইটারই দাগ। তো চলো প্রথমে গিফটটা তোমাদের খুলে দেখিয়ে দিই আগে কি আছে এতে। তো এটা হচ্ছে আমার খুবই কাজের জিনিস, আমার খুবই প্রয়োজন, তার জন্যই আমি নিয়েছি জিনিসটা। যে দেখে নাও, এটা হচ্ছে যে ডেড স্কিন রিমুভার, মানে যে পায়ে পা ফেটে যায়, পায়ে যে স্কিন মানে উঠে থাকে, উঠছে যেটা, এইটা হচ্ছে সেই জন্যেই। এটা দিয়ে আমি স্কিনগুলো রিমুভ করতে পারবো, পা ফাটা স্কিনগুলো রিমুভ করতে পারবো। জানি না কতটা কি কাজ দেবে, তো আমি আজকে এটা জাস্ট ওপেন করছি, আমি অন্য একদিন এটা ইউজ করে দেখাবো। তো দেখো ভেতরে একটা চার্জার আছে। তো এই হচ্ছে জিনিস, আর এটা হচ্ছে চার্জার। আর এটা নিচে মানে ব্যাটারি সিস্টেমও আছে, আমি এটা ব্যাটারিতেও চালাতে পারবো। তো এটা চলো সাইডে রাখি, আমি এটা অন্য একদিন ইউজ করে দেখাবো। তো চলো এটা খুলি। প্যাকেজিং ওইটা খুব একটা ভালো ছিল না, মানে খুলে গেছে না কি হয়েছে জানি না, প্যাকেজিং খুব একটা ভালো না। চলো দেখি এটা তো ঠিকঠাক এসেছে কি না। তো গিফটগুলো খুলতেই আমার এগুলো খুলতেই সময় লেগে যাচ্ছে অনেক। তো এইটাও আমি আজকে ইউজ করতে পারবো না, কারণ অনেক টাইম লাগবে। তো চলো দেখিয়ে দিই এর মধ্যে কী আছে আগে, তারপরে তোমাদের বলছি। তো বেরাচ্ছেই না, তাড়াতাড়ি দেখাবো কি করে। আচ্ছা একটু ওয়েট করো। এটা জানি না কিসের প্যাকেট দিয়েছে, এটা কিছুই আমি অর্ডার করিনি, এটা কিসের প্যাকেট দিয়েছে আমি বুঝতে পারিনি। তো এই হচ্ছে গিফট, দেখে নাও। তো যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরায় আছে, তার জন্যে বোঝা যাচ্ছে না লেখাটা। তো এইটা হচ্ছে ম্যানিকিওর পেডিকিওর কিট। পেডিকিওর কিট মানে পায়ের এখানে অনেক রকম ক্রিম আছে যেটা দিয়ে আমি পেডিকিওর করব। তো আজকে বুঝতেই পারছো পেডিকিওর করা মানে অনেকটা টাইম লাগবে, তো আজকে আমি দেখাতে পারছি না, এটাও আমি অন্য একদিন পুরো ফুল পেডিকিওর করে দেখাবো তোমাদেরকে। তো আজকে কী কী ক্রিম আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে 5টা ক্রিম, আর এটা হচ্ছে অয়েল। এটা হচ্ছে নেলের জন্য খুব উপকার এই অয়েলটা, নামটা আমি ঠিক পড়িনি তাই আমি
মনে হচ্ছে কিউটিক্যাল অয়েল বলে, পড়িনি নামটা, তো যদি কোনো স্পেলিং ভুল হয়ে থাকে প্লিজ কিছু মনে করো না। তো দেখছি কি কি আছে এখানে। তো আমি গিফট পেয়ে ভীষণ খুশি হয়েছি। তো যে আমাকে গিফটগুলো দিয়েছে তাকে অনেক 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 থ্যাংক ইউ। তো এখানে আছে হচ্ছে স্ক্রাবার, মাসাজ ক্রিম, আর একটা কি ক্রিম মনে পড়ছে, ও আচ্ছা ক্লিনজার আছে, আর আছে হচ্ছে একটা প্যাক। তো এই হচ্ছে আমার গিফট, দেখে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।